Dear students, welcome to my channel Vyas Sir English Care. My introduction is Mohammad Riyazuddin, lecturer in English, Palakasi SM Second Valley Chowdhury Degree College. My email number is vyas79uddin@gmail.com. Dear learners, today I would like to share with you the part of my previous class, and that is words, phrases of a special use. The first of all, I would like to share the word let alone. Let alone means Hawaii Jaina. In Bangla, let alone means Hawaii Jaina. Ita Bhava Jaina Abar Utao. Iru Bojate, let alone Boshe. Matamra Ekta Jinishke Bhakte Parina, Tachi Odi Kichulapon Bhavi, Shekhitra Amra is in this to be able to connect. Here are one example. He cannot walk a mile. Amra jodi Bangla boli, she ek mile hatte parena. Let alone 10 miles. Dear learners, you have seen that the red marked words let alone is appropriately used here. Karon, he cannot walk a mile. She ek mile hatte parena, let alone 10 miles. 10 mile er kotha to bhabai jay na. Amra purbei bolechi je bhabai jay na orthe ei let alone shobdoti byabohar kora hoy. I think you are clear. Next, the special word is what if. Ki hoto jodi ba ki hobe jodi. Bhobishyote otite ki hoto jodi othoba bhobishyote ki hobe jodi eru bojhabe. Jemon kono kajer phole ki hoto ba ki hobe eru bojhale what if boshe. Amra dekhte pai my car caught fire while I was at my office. Ami jokhon amar office e chilam amar gari tir agun dhore giyechilo. Amra ekhane bolte pari what if I had been in my car. Ki hoto jodi ami amar garite thaktam. Next word. Next word is as if or as though. My dear learners, the Bangla meaning of these words as if or as though jeno. Amra as if ba as though er ortho bolbo jeno. তোমরা এখানে লক্ষ্য করেছো এই as if as though এর প্রথম অংশ এখানে প্রেজেন্ট ইনডিফিনিট হলে পরের অংশ past ইনডিফিনিট হবে আর যদি কোনো কিছু হওয়া নির্দেশ করে হওয়া বোঝাতে যেমন সে আচরণ করে যেন সে হয় একজন দক্ষ লোক এই যে হওয়া বোঝানো এই ক্ষেত্রে আমরা এই ধরনের সেন্টেন্সে সাবজেক্টের পরে ওয়্যার ব্যবহার করব আমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবো एग्जांपल হি টকস সে কথা বলে ড্যাশ হি নিউ এভরিথিং যেন সে সবই জানে তার মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে এই সেন্টেন্সটির প্রথম অংশে এই শূন্যস্থানের আগে টকস প্রেজেন্ট ইনডিফিনিট একটি ভার্ব আছে এবং পরবর্তীতে হি নিউ এই শব্দটি past indefinite form এ আছে তাহলে আমরা present indefinite এবং পরে past indefinite এই দুইটি form যেহেতু পেয়েছি আমরা নিঃসন্দেহে এখানে as if বা as though ব্যবহার করে নিতে পারি এই শূন্যস্থানে next example as if as though এর প্রথম অংশ এই ফার্স্ট অংশ যদি past indefinite হয় পরে অংশ past perfect হবে আমরা একটা example দেখি he pretends এটা present indefinite এর আরেকটা উদাহরণ she pretends সে ভান করে as if he were a mat এটা হওয়া বোঝানোর জন্য বলা হয়েছে এটা আগের সেন্টেন্স আগের एग्जांपल আগের এই যে প্রথম অংশে যদি যদি ইনডিফিনিট এর পরে হওয়া বোঝায় সেক্ষেত্রে past পরে অংশে সাবজেক্ট এর ওয়্যার বসে যেমন he pretends as if he were a mat ব্যবহার করা হয়েছে আমরা শেষেরটি দেখি যে past ইনডিফিনিট হলে পরে past perfect tense হবে एग्जांपल হচ্ছে he the man talked dash he had been a doctor যেমন এখানে এই যে শূন্যস্থানটির আগে এখানে the first part of the sentence is talked the verb form is past indefinite form and the second part in the sentence of the sentence is past perfect tense had been a leader so আমরা এখানে as if ব্যবহার করে দিতে পারি নিঃসন্দেহে যেহেতু প্রথম অংশ past indefinite এবং পরের অংশ past perfect আছে
Okay, my dear student, I think you are clear now about these two items. Next, here is another word, as soon as. Jei matro ba matroi. অর্থে এই সেন্টেন্সটি ব্যবহার করে একটি ঘটনা ঘটা মাত্রই অন্য আর একটি ঘটনা ঘটে বোঝালে অ্যাজ সুন অ্যাজ বসে যেমন আমরা হেয়ার ইজ এ এক্সাম্পল মাই ডিয়ার লার্নার্স ড্যাশ দ্য বেল র্যাং দ্য স্টুডেন্ট স্টুডেন্ট ঘন্টা বাজা মাত্রই শিক্ষার্থীরা উঠে দাঁড়ালো আমরা মাত্রই যেহেতু এরকম একটি ভাব এরকম একটি অর্থ বোঝা যাচ্ছে এই সেন্টেন্সের মধ্য দিয়ে সুতরাং আমরা এই সেন্টেন্সে শুরুতে অ্যাজ দো সরি অ্যাজ সোন অ্যাজ ব্যবহার করতে পারি অ্যাজ সুন অ্যাজ দ্য বেল র্যান ঘন্টা বাজা মাত্রই দ্য স্টুডেন্টস স্টুড আপ নেক্সট ওয়ার্ড হোয়াটস ডট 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 লাইক কারো আচরণ কেমন এরূপ বোঝাতে আমরা যদি কারো আচরণ সম্পর্কে জানতে চাই বা আচরণ সম্পর্কে ব্যাখ্যা করতে চাই সেটি কেমন এরূপ বোঝানোর জন্য আমরা শূন্যস্থানের হোয়াটস ডট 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 লাইক এই ডট ডটের কোনো একটি শব্দ হবে উভয় পাশে এক পাশে শব্দটি এক পাশে হোয়াটস এবং আর এক পাশে লাইক ব্যবহৃত হবে যেমন এখানে বলা হয়েছে ড্যাশ হি ড্যাশ যেহেতু মাই ডিয়ার স্টুডেন্টস ফলো দ্য এক্সাম্পল যেহেতু এই হি একটি সাবজেক্ট এটার এই পাশেও শূন্যস্থান আছে অপর পাশেও শূন্যস্থান আছে এবং নেক্সট বলা আছে হি ইজ ভেরি রিলায়াবল সে খুব বিশ্বস্ত তাহলে বিশ্বস্ত বা নির্ভরযোগ্য এই কথাটি একটি আচরণ প্রকাশ করার জন্যই আমরা ব্যবহার করে থাকি সুতরাং এখানে আমরা ব্যবহার করবো কি হোয়াট ইজ হি লাইক ডিয়ার স্টুডেন্টস এখানে হোয়াটস বলতে হোয়াট ইজ অথবা হোয়াট ওয়াজ ওয়াজ শব্দটি না ব্যবহার করে পুরোপুরি আমরা কন্ট্রাকশন করেছি এই অ্যাপোস্ট্রোফি দিয়ে তোমরা জানো যে অ্যাপোস্ট্রোফি দিয়ে শব্দ কন্ট্রাকশন বা সংক্ষিপ্ত করা হয় এখানে হোয়াট ইজ হি লাইক ইজ ভেরি রিলায়েবল ইন দ্য নেক্সট এক্সাম্পল ড্যাশ ইওর বস ড্যাশ হি ওয়াজ কর্ডিয়াল যেহেতু নেক্সট সেন্টেন্সে বলা সি ওয়াজ কর্ডিয়াল মানে সে খুবই আন্তরিক তিনি খুবই আন্তরিক সুতরাং আন্তরিক এটা একটি আচরণ বোঝা যায় সুতরাং এখানে আমরা ব্যবহার করতে পারি হোয়াট ওয়াজ ইউর বস লাইক হি ওয়াজ কর্ডিয়াল ডিয়ার স্টুডেন্ট ইন দ্য ফার্স্ট এক্সাম্পল হেয়ার ইজ ইজ অ্যান্ড দ্য সেকেন্ড এক্সাম্পল ওয়াজ বিকজ দ্য নেক্সট সেন্টেন্স ইজ ফর্মড ইন দ্য পাস্ট টেন্স সো ইউ মাস্ট ইউজ ওয়াজ হেয়ার হোয়াট ওয়াজ ইউর বস লাইক ওকে নেক্সট ইয়ার স্টুডেন্ট নেক্সট ওয়ার্ড বাট ডাজ ডেন্টার ইজ লুক লাইক কাউকে বা কোনো কিছু দেখতে কেমন এরূপ বোঝাতে এই ওয়ার্ডটি ব্যবহার করা হয় বিশেষ ব্যবহারের জন্য আমরা দেখতে পাচ্ছি হেয়ার ইজ এক্সাম্পল ড্যাশ হি ড্যাশ হি ইজ ভেরি হ্যান্ডসাম সে খুবই হ্যান্ডসাম সুদর্শন এটা দেখতে কেমন বোঝাচ্ছে সুতরাং প্রথম অংশে আমরা ব্যবহার করবো হোয়াট ডাজ এবং দ্বিতীয় অংশে লুক লাইক এই কথাটি ব্যবহার করবো পরবর্তীতে দেখা গেছে ড্যাশ দ্য চাইল্ড ড্যাশ ইন দিস নিউ ড্রেস আমরা শিশুটিকে নতুন পোশাকে কেমন দেখায় এটাও দেখতে কেমন বোঝাইছে বোঝা যাচ্ছে সুতরাং প্রথম অংশে হোয়াট ডাজ দ্য চাইল্ড নেক্সট অংশে লুক লাইক ইন দ্য নিউ ড্রেস ডিয়ার স্টুডেন্টস নেক্সট ওয়ার্ড উড ইউ মাইন্ড অনুরোধ কোনো কিছু বিনয়ের সাথে অনুরোধ করার জন্য সাধারণত আমরা লিখেছি এখানে কাউকে বিনয়ের সাথে অনুরোধ বোঝাতে উড ইউ মাইন্ড প্লাস ভার্বের সাথে আইএনজি বসে দ্যাট মিনস উড ইউ মাইন্ড এর পরে যে ভার্বটি আসবে এটার সাথে আইএনজি যোগ করতে হবে হিয়ার আর এক্সাম্পলস ড্যাশ ক্লোজিং দ্য উইন্ডো কাউকে যদি আমরা অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই দয়া করে কি দরজাটি একটু বন্ধ করে দেবেন সেক্ষেত্রে আমরা ব্যবহার করবো উড ইউ মাইন্ড ক্লোজিং দ্য উইন্ডো ডিয়ার স্টুডেন্টস ইউ হ্যাভ অবজার্ভ নোটিস দ্যাট ক্লোজিং ক্লোজ ভার্ব উইথ আইএনজি এখানে ব্যবহার করা হয়েছে সুতরাং আমরা জানি যে উড়িও মাইন্ডের সাথে এরকমের ভাব আইএনজি যুক্ত ভাব ব্যবহৃত হয় সুতরাং আমরা নির্দ্বিধায় এরকমের ব্যবহার করে দেবো উড়িও মাইন্ড ক্লোজিং দ্য উইন্ডো নেক্সট ইট ইজ গেটিং ডার্ক ড্যাশ শাটিং দ্য গেট অন্ধকার হয়ে যাচ্ছে দয়া করে কি দরজাটি বন্ধ করে দিবে উড়িও মাইন্ড শাটিং দ্য গেট ওকে নেক্সট ওয়ার্ড কোনো কাজ করার এখনই উপযুক্ত সময় এখনই সময় এরকমের বোঝাতে সাধারণত ইট ইজ টাইম ইট ইজ হাই টাইম ইট ইজ রাইট টাইম এই শব্দগুলো ব্যবহার করা হয় কোনো কাজ করার এখনো উপযুক্ত সময় এরকম বোঝাতে এক ধরনের পরামর্শ বা সাজেশন সেক্ষেত্রে স্ট্রাকচারটি নোটিস করেছেন ডিয়ার স্টুডেন্ট যে এই শব্দগুলোর পরে টু থাকলে পরবর্তীতে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে আমরা দেখেছি ইট ইজ টাইম টু
হোম, এখনই বাড়ি যাওয়ার উপযুক্ত সময়। আমরা যদি লক্ষ্য করি পরবর্তী সেন্টেন্সটি, এই শব্দগুলি ইট ইজ টাইম, ইট ইজ হাই টাইম, ইট ইজ হাই টাইম প্লাস সাবজেক্ট প্লাস ভার্ব, যদি সাবজেক্ট থাকে এই শব্দগুলোর উপরে সাবজেক্ট আসে, এরপর টু না আসে, সাবজেক্ট আসে, তবে পরবর্তী ভার্বটি ভি টু, তার মানে ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়েছে। হবে আমরা এই সেন্টেন্সে দেখেছি ইট ইজ টাইম উই, এই সাবজেক্ট ব্যবহার কারণে ওয়েন্ট হোম ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি বাংলায় বলি এখনই বাড়ি যাওয়ার উপযুক্ত সময়, সেক্ষেত্রে আমরা দুইটি দুভাবেই ব্যক্ত করতে পারি, ইট ইজ টাইম টু গো হোম অথবা ইট ইজ টাইম উই ওয়েন্ট হোম। নেক্সট, কোনো কাজ সম্পন্ন হতে না হতে আর একটি কাজ শুরু হওয়া বোঝালে সাধারণত নো সুনার হ্যাড ডু ডু দ্যান, অর স্কার্সলি হ্যাড ডু ডু ওয়েন, অর হার্ডলি হ্যাড ডু ডু ওয়েন, অর বিফোর ব্যবহৃত হয়। নো সুনার হ্যাড যুক্ত সেন্টেন্সটি সাবজেক্টের পরে ভি থ্রি ভার্বের থার্ড ফর্ম, দ্যাট ইজ ফার্স্ট পার্টিসিপল ফর্ম ব্যবহৃত, এবং দেন এর পরে সাবজেক্টের পরের ভার্বটি পাস্ট টেন্স হিসেবে ব্যবহৃত হবে। আমরা দেখবো এক্সাম্পল, এক্সাম্পল ইজ নো সুনার হ্যাড আই গন টু দ্য স্টেশন দেন দ্য বাস লেট। আমরা এখানে দেখেছি প্রথম অংশে এই সেন্টেন্সটি আই গন টু দ্য স্টেশন, যেহেতু এখানে গন শব্দটি ব্যবহার করেছে, এটি একটি পাস্ট পার্টিসিপল ফর্ম, সো আমরা এর পূর্বে নো সুনার হ্যাড ব্যবহার যুক্ত করে দেবো, এবং এখানে দি বাস লেফট এই ভার্বটি পাস্ট ফর্ম। তো এইভাবে প্রথম অংশ পাস্ট পার্টিসিপল ফর্ম, এবং দ্বিতীয় অংশে যদি ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়, আমরা নিঃসন্দেহে প্রথম অংশে নো সুনার হ্যাড এবং দ্বিতীয় অংশে দেন কথাটি যুক্ত করে দিব। হ্যার আর অ্যানাদার এক্সাম্পল, হার্ডি হ্যাড উই রিচ দ্য স্টেশন, এখানেও আমরা পাস্ট পার্টিসিপাল ফর্ম দেখতে পাচ্ছি, এখানে পাস্ট টেন্স দেখতে পাচ্ছি, বিফোর দ্য ট্রেন লেফট, এই যে লেফট শব্দটি আছে। ডিয়ার স্টুডেন্টস, আই হ্যাভ প্রোভাইডেড টু এক্সাম্পলস অ্যান্ড আই থিঙ্ক ইউ উইল বি এবল টু আন্ডারস্ট্যান্ড দিস স্ট্রাকচার ইফ ইউ ফলো দ্য এক্সাম্পল ভেরি কেয়ারফুলি। নেক্সট ওয়ার্ড লেস্ট, ফার্স্টের ভয় হয় যে, অর্থাৎ আমরা কোনো একটি কাজ করি, সেই কাজটি করতে গেলে এর পেছনে কিছু একটি ভয় হয়, এই তাড়া থেকেই আমরা কাজটি করি, এরকমের বোঝাতে সাধারণত এই লেস্ট শব্দটি ব্যবহৃত হয়। আমি একটি ব্যাখ্যা, এখানে আই হ্যাভ প্রোভাইডেড অ্যান এক্সপ্লানেশন ফর ইউ ইন বাংলা। কিছু সম্পন্ন হয় বা কোনো কাজ করা হয় কারণ এর পেছনে কিছু ভয় আছে, এরও বোঝালে লেস্ট বসে। আমরা লক্ষ্য করেছি লেস্টের লেস্ট যুক্ত সেন্টেন্সের সাবজেক্টের পরে শুড অথবা মাইট বসে এবং পরবর্তীতে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। লেটস গো টু সি দ্য এক্সাম্পল ডিয়ার লার্নার্স, হেয়ার ইজ এক্সাম্পল, হি র্যান ফাস্ট অ্যাজ হি শুড ফেল ইন দ্য বাস। যেহেতু আমরা দেখেছি যে সে দ্রুত দৌড়িয়েছিল, এর পেছনে একটি ভয় ছিল, কিসের ভয়? হি শুড ফেল দ্য বাস, তিনি যে সে বাসটি ফেল করতে পারে। সো ডিয়ার স্টুডেন্টস, সাবজেক্টের পরে যেহেতু শুড ব্যবহার করা আছে, পাছে ভয় হওয়া বোঝাইছে, সুতরাং এখানে আমরা নিঃসন্দেহে লেস শব্দটি ব্যবহার করে দিই, হি র্যান ফার্স্ট লেস্ট হি শুড ফেল দ্য বাস। নেক্সট এক্সাম্পল, হি ওয়াজ অ্যাফ্রেড, তিনি ভীত, সি মাইট ড্রাউন, সে ডুবে যেতে পারে, এই ভয়ে সে ভীত, এই যে পিছনে ভয়, সি মাইট, সি এর পরে মাইট ব্যবহার করা আছে, সুতরাং আমরা এখানে নিঃসন্দেহে লেস শব্দটি ব্যবহার করতে পারি। তাহলে বোঝা গেছে লেস দ্বারা পাশে ভয় হয়, এরকম বোঝাতে আমরা লেস্টের পরবর্তী সাবজেক্টের পরে শুড হবে তোমরা মাইট দেবো, আর শুড আর মাইট যেহেতু এটি একটি মডাল অংশীদারি, সুতরাং এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করবে। ডিয়ার স্টুডেন্ট, দ্য নেক্সট ওয়ার্ড বি সাপোজ টু, কোনো কিছু করার কথা অথবা করার কথা ছিল, এরকমের বোঝাতে বি সাপোজ টু প্লাস ভি ওয়ান ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং এক্সটেনশন ব্যবহার, এক্সটেনশন থাকলে আমরা দিব, না থাকলে নাই। বি দ্যাট মিনস অ্যাম ইজ আর ওয়াজ আর, বি ভার্ব বলতে ফার্স্টটি ভার্বকে বোঝায়, অ্যাম ইজ আর ওয়াজ আর, তোমরা জানো যে বি সাপোজ টু পরে পরবর্তী ভার্বের প্রেজেন্ট ফর্ম আসে, এটা আমাদেরকে বুঝতে হবে, এবং এটা বি সাপোজ টু কোনো কিছু করার কথা বা কথা ছিল অর্থ ব্যবহার করা। যেমন ইউ আর ড্যাশ ডু দ্য ওয়াল, আমরা বলতে পারি ইউ আর সাপোজ টু ডু দ্য ওয়াল, ইউ আর সাপোজ টু, এই যে আর সাপোজ টু, এটাই বি সাপোজ টু, দ্যাট মিনস আর মানে বি। আমরা আগেই বলেছি বি বলতে অ্যাম ইজ আর ওয়াজ আর যে কোনো পাঁচটি ভার্বের একটি ব্যবহার করতে পারি, এখানে আর বলতে এই বি বোঝাইছে, বি সাপোজ টু, দ্যাট ইজ আর সাপোজ টু। তাহলে মানেটা কি হয়, ইউ আর সাপোজ টু ডু দ্য ওয়ার্ক, তোমার কাজটি করার কথা। আবার আমরা যদি পাস্ট টেন্সে বলি, দে ওয়ার সাপোজ টু বি হেয়ার অ্যান আওয়ার অ্যাগো, তাদের এখানে এক ঘন্টা আগে থাকার কথা ছিল, এই যে ওয়ার সাপোজ টু বি হেয়ার, এখানে থাকার কথা ছিল অ্যান আওয়ার অ্যাগো, এক ঘন্টা আগে। সুতরাং আমরা বুঝতে পেরেছি যে বি সাপোজ টু, আর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয় ডু, আর এখানে হচ্ছে বি, আর এটি কোনো কিছু করার কথা বা কথা ছিল অর্থে ব্যবহার করা।
Dear students, here is another word, be used to or get used to. এটা কোনো কিছু অভ্যস্ত হওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা স্ট্রাকচারটি লক্ষ্য করবো, be used to, এরপরে ভার্বের সাথে আইএনজি এবং তারপর এক্সটেনশন বা অতিরিক্ত অংশ ব্যবহৃত হয়। যেমন এখানে আই ড্যাশ স্টাডিং হার্ড, আমি কঠোর পরিশ্রমে অভ্যস্ত অভ্যস্ত আমি কঠোর পরিশ্রমে অভ্যস্ত, এই যে অভ্যস্ত বোঝানোর জন্য এখানে কিন্তু এম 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 ইউজ টু, দ্যাট ইজ বি ইউজ টু, এম মানে বি আগেই বলেছি, আই এম ইউজ টু স্টাডিং হার্ড, আমি কঠোর পরিশ্রমে অভ্যস্ত। আমরা যদি বলি আই ড্যাশ রিগার্ডিং রিডিং নোভেল, আমি নোবেল পড়তে অভ্যস্ত, আই গেট ইউজ টু রিডিং নোবেল, আমি নোবেল অভ্যস্ত হওয়া অর্থে আমরা গেট ইউজ টু অথবা বি ইউজ টু ব্যবহার করি। মাই ডিয়ার লার্নার্স, হিয়ার ইজ অ্যানাদার ওয়ার্ড, ইউজ টু আর উড, এটা অতীতের অভ্যাস প্রকাশ করার জন্য ইউজ টু অথবা উড ব্যবহৃত হয়। আমরা অতীত কাল বোঝাতে পাস্ট ইনডেফিনিট টেন্স ব্যবহার করি, বাট অতীতের অভ্যাস বোঝাতে ইউজ টু অথবা উড প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহৃত হয়। আমরা দেখবো, হিয়ার ইজ এক্সাম্পল, আই ড্যাশ প্লে ফুটবল। তুমি যদি বন্ধুদের সাথে গল্প করতে গিয়ে বলো যে আমি ফুটবল খেলতাম, সেক্ষেত্রে কিভাবে সেন্টেন্সটি, তুমি বৃদ্ধ হয়েছো বা বয়স্ক হয়েছো, তোমার জব করো, জবে তোমার সার্ভিস হোল্ডার বা বন্ধু বান্ধব যারা সার্ভিস মেট আছে এদের সাথে বললে আমি ফুটবল খেলতাম ছোটবেলায়, সেক্ষেত্রে এইভাবে সেন্টেন্সটি ব্যবহার করতে হবে, আই ইউজ টু প্লে ফুটবল। আমরা ইউজ টু পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম লক্ষ্য করেছি যে প্লে শব্দটি। এন্ড হিয়ার ইজ অ্যানাদার এক্সাম্পল, আই ড্যাশ গো টু কলেজ এভরি ডে, আই ইউজ টু গো টু কলেজ এভরি ডে, আমি প্রতিদিন কলেজে যেতাম। ডিয়ার স্টুডেন্টস, হিয়ার ইজ এন্ড অফ দা টপিক ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজেস। থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ টু অল মাই ডিয়ার স্টুডেন্টস, বি সেফ, বি কেয়ারফুল অ্যান্ড স্টাডি মোর ফর ইউর ফিউচার।